হ্যালো এভরিওয়ান, সো ওয়েলকাম টু মাই চ্যানেল। তো অনেক দিন ধরে একটা বেগুনের রেসিপি খেতে খুব ইচ্ছা করছিল। তো আজকে আমরা রাতের মেনু ছিল আমাদের, তাই হচ্ছে বেগুনের ভর্তা। তো ফার্স্ট অফ অল আমাদের বেগুনের ভর্তা করতে লেগেছে হচ্ছে অনেকগুলো বেগুন, একটা আলু, একটা বড় সাইজের পেঁয়াজ এবং একটা টমেটো। তো প্রথমে হচ্ছে আমরা আলু সিদ্ধ করে নিয়েছিলাম যে কেটলিতে, কুকিং কেটলির। যদি আনবক্সিংয়ের ভিডিওটা যদি কেউ না দেখে থাকো তাহলে আমি ওটা ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্কটা, তো অবভিয়াসলি চেক আউট করে নিতে পারো। তো আলু সেদ্ধটা হয়ে গেলে তাতে আলু সেদ্ধর সাথে আমরা হয়তো বেগুন আর টমেটোটা একসাথে সেদ্ধ হয়ে গেলে তারপর সেটাকে তুলে ভালো করে স্ম্যাশ করে নেবো। দিয়ে তাতে স্বাদ মতো নুন দেবো, দিয়ে তারপরে একটা ওই প্যানটাতেই আবার হচ্ছে তেল দিয়ে গরম করে তাতে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কাও দিতে পারো। আলু আর টমেটো মাখা যেটা ছিল সেটা হচ্ছে আমরা কড়াইতে দিয়ে দেবো, তারপর সেটা ভালো করে নেড়ে নেবো। তো ওকে, ডান, আমাদের রেসিপি প্রিপেয়ার্ড। সো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। সো টাটা।